এই হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এয়ার প্রোডাকশন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আমি তোমাদেরকে কোনো সিনেমেটিক ভিডিও বা কোনো টিউটোরিয়াল ভিডিও দেখাবো না। আজকের ভিডিওতে মূলত আমি তোমাদেরকে কিছু ফাইল শেয়ার করবো, যেগুলো দিয়ে তোমরা তোমাদের ভিডিও এডিটিং স্কিলকে কিছুটা হলেও ডেভেলপ করতে পারবে। এবং আজকের ভিডিওটা মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। এবং এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, এবং এই পাসওয়ার্ডটি জানতে হলে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলো আজকের ভিডিও শুরু। Love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and ওকে, তো বন্ধুরা, প্রথমে তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সটি ওপেন করে নেবে এবং এটি ওপেন করার পর এখানে তোমরা দুটি লিঙ্ক দেখতে পারবে একেবারে প্রথমে। তো বন্ধুরা, এখানে যে তোমরা প্রথম লিঙ্কটা দেখতে পাচ্ছ সেটি হলো সাউন্ড ইফেক্ট প্যাকেজের, এবং দ্বিতীয় লিঙ্কটা হলো ওভারলে ট্রানজিশনের। তো আমি এখান থেকে তোমাদেরকে ওভারলে ট্রানজিশন যে প্যাকটি আছে সেটা ডাউনলোড করে দেখাচ্ছি। তো এর জন্য সিম্পলি তোমরা এখান থেকে একটা লিঙ্কে ক্লিক করবে, এবং লিঙ্কটিতে ক্লিক করার পর তোমাদের ক্রোম ব্রাউজারে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তারপর এখান থেকে একটু নিচে গেলে দেখতে পারবে পাসওয়ার্ড নামক একটি অপশন আছে, এবং এখানে তোমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, এবং পাসওয়ার্ডটি আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা, পাসওয়ার্ড অপশনে ক্লিক করে এখানে পাসওয়ার্ড লিখে দেবে 135790, এবং দুটো ফাইল ডাউনলোড করার জন্য তোমরা একই পাসওয়ার্ড ব্যবহার করবে। আমি দুটো ফাইলে একই পাসওয়ার্ড রেখেছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে সিম্পলি সাবমিটে ক্লিক করে দিবে, এবং সাবমিটে ক্লিক করার পর এখানে তোমাদের সামনে একটি লিঙ্ক শো করবে। সিম্পলি এই লিঙ্কটিতে ক্লিক করবে, এবং লিঙ্কটিতে ক্লিক করার পর এখান থেকে তোমরা তোমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবে, এবং সিলেক্ট করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবে। তাহলে তোমাদেরকে সরাসরি গুগল ড্রাইভে নিয়ে যাবে, এবং এখান থেকে তোমরা এই ওভারলে ট্রানজিশনগুলো একেবারে ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো এই ওভারলে ট্রানজিশন ফাইলগুলো ডাউনলোড করার জন্য সিম্পলি তোমরা এগুলোকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে দুটোকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে 3 ডটসে ক্লিক করবে, তারপর এখান থেকে ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, তোমরা যদি না জানো যে ট্রানজিশন কী এবং এটাকে কীভাবে ব্যবহার করতে হয়, সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, এবং এন্ড স্ক্রিনও পেয়ে যাবে, ওখান থেকেও চাইলে দেখতে পারো। ওয়েলকাম ব্যাক বন্ধুরা। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওখান থেকে অল করে দিবে, যাতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে অ্যালার্ট, স্টে সেফ।